আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিনটা বিমানের ল্যান্ডিং আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন এবং এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক কমেন্ট করে পাশে থাকুন। এখন যে বিমানটি ল্যান্ড করবে দেখেন আপনারা, কুয়েত এয়ারওয়েজের বোয়িং চলছিল একদম মাথার উপর দিয়ে দেখেন আপনারা। এখন যে বিমানটি আসতেছে এটা ভিস্টারা এয়ারলাইন্স, এটা দিল্লি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসছে। এটাও এখন ল্যান্ড করবে, আপনারা দেখতে থাকেন। এবং এরপরে ল্যান্ড করবে ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান, যেটা চট্টগ্রাম থেকে ছেড়ে আসছে। এখন সুন্দরভাবে মাথার উপর দিয়ে আসছে, ল্যান্ড করে যাবে। এখন আসতেছে ইউএস বাংলা এয়ারলাইন্সের ছোটো একটি বিমান, চট্টগ্রাম থেকে ছেড়ে আসছে ঢাকার উদ্দেশ্যে, এটাও ল্যান্ড করে যাবে। ভিউয়ার্স, আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।